সর্দি কাশি এমন একটা জিনিস যেটি যার হয় সেই বুঝতে পারে, আর যার একবার হয় তার এর থেকে মুক্তি পাওয়া যে কতটা কঠিন সেটি সে নিজেই জানে। আমি আমার প্রতিটি ভিডিওতেই বলি, যদি আমার টিপসগুলো ফলো করার পরে আপনি উপকার পান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি না পান তাহলে ভাই আমি বলবো না যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এই টিপসটি আপনি ফলো করুন মাত্র 3 বার, তারপরে দেখুন আপনার সর্দি কাশি আর জীবনেও আসবে না। এই টিপসটি আপনাকে বাড়িতে বসে করতে হবে। এর জন্য আপনি 1 কৌটো বা 1 গ্লাসের, ভালোভাবে শুনুন, 1 কৌটো বা 1 গ্লাসের হাফ মতো জিরে নেবেন। জিরে, আমরা যে জিরেটা খাই ওই জিরেটা, এবং 15 থেকে 20টা তুলসী পাতা নিন। এই জিরেকে এবং তুলসী পাতাকে একসাথে 3 গ্লাস জলের সঙ্গে মিশিয়ে গরম করে নিন। মনে রাখবেন 3 গ্লাস জলকে গরম করতে করতে 1 গ্লাস জল করে নেবেন। এরপর কিছু দিয়ে ছেঁকে তাতে পারলে মধু মিশিয়ে 1 চামচ নিন। তারপরে ওই মিশ্রণটিকে খেয়ে ফেলুন, এটুকু ব্যাস। এভাবে প্রথমে একবার খেলেই তার পরের দিন দেখবেন আপনার সর্দি কাশি অনেকটা কমে গেছে। যদি একবার খাওয়ার পরেও থাকে তাহলে তার পরের দিন আরেকবার নিন। যদি তাতেও না হয় তাহলে তার পরের দিন আরো একবার খাবেন, দেখবেন আপনার সর্দি কাশি দূর হয়ে যাবে আর জীবনেও আসবে না। এটি ছিল সর্দি কাশির জন্য টিপস। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে ব্যাস এতটুকুই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।